গুড মর্নিং ফ্রেন্ডস, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। এখানে আজকে সকালবেলা মেয়ে স্কুলে যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। এবার মেয়েকে নিয়ে বেরিয়ে পড়লাম আমি। এটা আমাদের কলোনিরই বাইরে। তারপরে এসে সকালবেলা গপুকেও উঠিয়ে দেওয়া হলো, উঠিয়ে দিয়েছি। একটা জিনিস আজকে আমার শেয়ার করা হয়নি, এই দেখো আজকে একটা জবা ফুল হয়েছে। এটা এত বড় হয়, অনেকটা বড়, এতটা বড় হয়, কিন্তু আজকে একটু ছোট হয়েছে, ছোট সাইজে। আর এটা কাল পরশুর মধ্যে হয়ে যাবে, মোটামুটি বেশ বড়ই হয়ে গেছে। কুড়ি এসেছে, আসলে দেখাবো। পরে আমি বেড টেডগুলো সব ক্লিন করে নিচ্ছিলাম, কারণ আমার যে হাউস হেল্পার আছে ও কাজে ঢুকে গেছিলো, কারণ ও ঝাড়ু দেওয়ার আগে আমি কাজগুলো কমপ্লিট করে নিই। আমি সোফাটাকেও ভালো করে ঝেড়ে নিই, কারণ সারাদিন নিয়ে আমি এখানেই বসে থাকি, টাইমটা এখানেই বেশি পাস হয়। রুমে খুবই কম টাইমে শুতে যাওয়ার সময় বেশি হয়, আর মেয়ে যখন পড়াশুনো করে, নাহলে সারাক্ষণ আমরা এই রুমটাতেই বসে থাকি। এই জন্য জামা কাপড়গুলো কেচেছিলাম হাতে, সেইগুলোকে এখন এইখান থেকে ওই বালকানিতে ট্রান্সফার করতে হবে, কারণ ঝাড়ু পোছা করতে চলে এসেছে, ওই জন্য সেই কাজগুলো কমপ্লিট করে এইদিকের জামা কাপড়গুলো ওইদিকে আগে তুলে রেখে দিই, তারপরে ওইগুলো নিয়ে এইদিকে শিফট করবো।
জন্য একটু চা বানালাম, মেয়েটার জন্য একটু চা বানালাম। এটা এসে গেছে আমাদের, আমি বলেছিলাম যেটা সেটা এসে গেছে, ওরা ইনস্টল করে দিয়ে গেছে। এটা আমার পুরোনোটা, আমি আর এই যে নতুনটা। দেখতে তো খুবই সুন্দর, কিন্তু এই একটা প্রবলেম যে যারা ইন্ডিয়ান কুকে রান্না করে, রাইস বিশেষ করে আমরা বাঙালিরা যারা মানে হাঁড়িতে বিশেষ করে রাইস করি, তাদের তো একটু আধটু পরে, সেইটাই আমার আবার টেনশন। যাই হোক, দেখা যাক, 5 বছর বলেছে, ওয়ারেন্টি আছে, দেখা যাক কিরমভাবে চলে। এখন ভাবলাম প্রথমে নতুন গ্যাস যখন এসেইছে, তাহলে মানে ঠাকুরের নাম নিয়ে প্রথমে আজকে আর পায়েস হয়তো আমি বানাবো না, কারণ 2 দিন আগে পায়েস বানানো হয়েছিল, সেটা অলরেডি এখনও রয়েছে, এই দেখো এতটা রয়েছে এই পায়েস, ওই জন্যই আমি বানাবো না। তো এখন ওই জন্য বানাবো হলো একটু দুধটা উবলে নেবো, দুধটা উবলে নিয়ে আজকে তোমাদেরকে বলা হয়নি, আমি কালকে আর চিকেনটা বানাতে পারিনি, আজকেই বানাবো। এটা ম্যারিনেট করে রেখেছিলাম, প্রসিডিওরে আমি আস্তে আস্তে বলে দেবো। এটা আগে দুধটাকে আগে উবলে নিই, চলো সেটাকে আগে করি। এখানে গ্যাসটা এসেছিল বলে হাজব্যান্ড আবার অফিস থেকে এসেছিল, কারণ ও না আসলে খুব অসুবিধা হতো, ওরা ডেলিভারি দিতে এসেছিল, বিভিন্ন কাগজ টাগজও দেখাতে হতো, ওটা হাজব্যান্ড আমাকে দিতে ভুলে গেছে। আর কি একটা বলেছি বলে ও হাসছে, আমিও হাসছিলাম। যাই হোক, ও চলে যাচ্ছিল অফিসে, আবার ফিরে যাচ্ছে। এরপরে ও চলে যাওয়ার পরে আমিও আমার কাজগুলো সারছিলাম আস্তে আস্তে, কারণ মেয়েও চলে আসবে ওই জন্য। মা লক্ষ্মী যেন সব কিছু ঠিকঠাক রাখে, গ্যাসটা যেন আমার ঠিকঠাক চলে, এটাই চালাচ্ছি। আগে ফুটে যাক, তারপরে আমি আস্তে আস্তে ভাতটা করে নিয়ে করে নেবো, সেটা হতে থাক। দুধটাও উবলে গেছে। চলো এটা বন্ধ করে দিলাম। বেশ, দুটো গ্যাসে আমি বসিয়ে দিয়েছি, একটাতে ডাল আর একটাতে মেয়ের জন্য একটুখানি ভাত, একটাতে ডাল আছে আর এটাতে ভাত রয়েছে, হয়ে যায়। আর এদিকে দুধটা হয়ে গেছে, দুধটা ভাবছি নামিয়ে রাখবো, আর এদিকে মাংসটা চাপিয়ে দেবো। এর মাঝে আমি ভুলে গেছি আমি ব্রেকফাস্ট করিনি, টাইম যখন দেখি অলরেডি 12টা বেজে গেছিলো, ওই জন্য আমি তখন ভাবলাম যে ঠিক আছে চলো, এমনি লাঞ্চ করতে আমার দেরি হবে, তার থেকে এটা খেয়ে নিই। কারণ কাজের মেয়েও চলে যাওয়ার পরে খানিকক্ষণ পরে ওই গ্যাসের ওটাও দিতে, ডেলিভারি দিতে আসলো, তারপরে ওরাও দিয়ে যাওয়ার পরে যে লাগিয়ে দেবে সেও আসলো, ওই জন্য সে সময় আমার মাথায় নেই আমি যে ব্রেকফাস্ট করিনি। তো জন্য তাড়াতাড়ি করে একটু বেগুনের ভর্তা করেছিলাম আগের দিন, তো সেই বেগুনের ভর্তাটাই গরম করে নিচ্ছিলাম, কারণ দিদি যে রান্নাটা করে দিয়ে গেছিলো সেই রান্নাটা আমি আর খাইনি, তো ওই জন্য ওইটাও আমি সাথে সাথে গরম করে নিয়ে, দিদি রুটিও বানিয়ে রেখে দিয়ে গেছিলো, সেটা আমি খেয়ে নিয়েছিলাম। শীতকালে এরকম বেগুনের ভর্তা খেতেও তো আমার তো খুব ভালো লাগে। বলেছিলাম তোমাদেরকে যে আজকে আমি আর একটা চিকেনের রেসিপি শেয়ার করব। এটা আমি আজকে ধানিয়া চিকেন বানাবো। এতে ধনেপাতা
আর আদা রসুন আর লঙ্কা আর লেবু ম্যারিনেট করে রেখে দিয়েছি, মানে রেখে দিয়েছি আমি এটা কাল রাতের থেকে। আজকে এটা সকালবেলা বানাচ্ছি, এই জন্য এটা ম্যারিনেট করে ওই জন্য বাইরে রেখে দিয়েছি। এটা মোটামুটি ঠিকঠাকই হয়ে গেছে। এরপরে আস্তে আস্তে আমি মানে এর পরের কাজগুলো করব। আমি প্রথমে গ্যাসটাকে অন করে দিই, এরপরে এতে দিয়ে দেবো সাদা তেল। অল্প সাদা তেল, এটা শুকনো কড়াইতে দিয়েছিলাম, একটুখানি এক্সট্রা ছিল একটা জায়গায়, বেশ অনেকটাই লাগবে সাদা তেল। এটা তেলটা গরম হতে থাক। এটা বেশ গরম হয়ে গেছে। এরপরে আমি এতে দিয়ে দেবো গোটা গরম মশলা, গোটা গরম মশলা আর দুটো তেজপাতা। এখন কুচিয়ে রাখা পেঁয়াজ এরপরে দিয়ে দেবো এর মধ্যে। বেশ অনেকটাই লাগবে, কারণ 1.5 কিলো মতো চিকেন আছে ওতে। 1 কিলোর একটু বেশিই আছে, 1.5 কিলো না, 1 কিলো একটু বেশি। এই জন্য এতটা পেঁয়াজ আমি দেবো, আর একটু পেঁয়াজ পেস্ট করে দেবো। তো ততক্ষণ আমি পেঁয়াজটাকে আস্তে আস্তে ভাজতে থাকবো। পাচ্ছ যে মানে পেঁয়াজটা বেশ লাল লাল হয়ে এসেছে। এরপরে আমি পেঁয়াজ পেস্ট করেছিলাম, সেই পেঁয়াজের পেস্টটা এবার এর মধ্যে দিয়ে দেবো। এটাকে একটুখানি নাড়িয়ে কষিয়ে নেবো, কারণ এইদিকে পেঁয়াজটাও বেশ লাল লাল হয়ে গেছে। এইবারে আমি যে স্পাইসেসগুলো আছে, জিরে, ধনে, হলুদ, সেগুলো দিয়ে দেবো। আমি গ্যাসটা একটু আস্তে দিয়ে দিয়েছি, কারণ এরপরে আমি মশলাগুলো দেবো। হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর কিছু না। এইগুলো দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব। আর যে পেঁয়াজটা আমি পেস্ট করেছিলাম মিক্সিতে, সেইটার একটু ধুয়ে এটার মধ্যে দিয়ে দেবো, তাহলে মশলাটা ভালো করে কষে যায়। তারপরে আমি এতে চিকেনটা দিয়ে দেবো। ম্যারিনেট করা যে চিকেনটা আমি করেছি, ওটা আমি রাত থেকে ম্যারিনেট করে রেখেছি, সকালে বানাবো বলে। এবার আমি এই জলটা একটু সামান্য জল দিয়ে দেবো। আসলে নতুন গ্যাস, বুঝতেও পারছি না যে কতটা হাই হিট পাচ্ছে, মানে তাড়াতাড়ি হিট পেয়ে যাচ্ছে আর খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। মানে এটা লো সিমেই একদম আমাকে করতে হচ্ছে এই গ্যাসে। এটা বেশ ভালো করেই কষে এসেছে। এবার আমি একটু নুন দিয়ে দেবো এতে, নুন আর একটু সামান্য চিনি, চিনি দিয়ে দেবো ব্যালেন্সটা রাখার জন্য, সামান্য। আর এরপরে একটু নুন দিয়ে দেবো। নুনটা আমি পরেও আবার দেবো, মাংসটা করার সময় লাস্টে ওটা, কারণ নুন প্রথমেই অনেকটা বেশি দিয়ে দিলে অনেকটা জল ছেড়ে দেবে মাংসটায়, তখন ওই কালারটা আনতে আমার খুব প্রবলেম হয়ে যাবে। তো আগে আমি ভালো করে আগে কষিয়ে নেবো এটা জিনিসটাকে।
এরপরে আমি মাংসটা এবার দিয়ে দেবো। মাংসটা ভালো করে কষিয়ে নিচ্ছি, মোটামুটি ভালো করে কষিয়ে নিয়েছি, হয়েই এসেছে। আস্তে আস্তে আমি ধনে পাতার একটুখানি জল আর কিছু ধনে পাতা ও আস্ত ধনে পাতা এগুলো আস্তে আস্তে করে দেবো। এতে বেশি জল দেবো না, যে এইটুকুনি জলই আমি এতে দেবো, আর কোনো জল আমি দেবো না। ধরে কষানোর পরে আর ওই জলটা আমি পুরোই দিয়ে দিয়েছিলাম, পুরো শেষ হয়ে গেছে। কষিয়ে কষিয়ে ঠিক এরকম কালার আসবে। আমি কিন্তু আর কোনো এক্সট্রা জল এতে দেবো না, শুধু নামানোর আগে সামান্য একটু গরম মশলা দিয়ে। এটা খুবই সহজ প্রসিডিওরে, আর একটু শীতকালের দিকে ধনে পাতা দিয়ে জিনিস খেতে বেশ ভালোই লাগে। এইটা বানিয়েছি, লাঞ্চ এটাই খেয়ে নেবো, কারণ চিকেনটা হতে টাইম লাগবে, ওই জন্য এটাই এখন খেয়ে নিই। লাঞ্চ ব্রেকফাস্ট একটা ব্রাঞ্চ হয়ে গেছে আজকে, এটাই খেয়ে নেবো। ওয়েলকাম। আজকে তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, যেটা কিচেনে অপেক্ষা করছে। ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছিস? ওয়াশরুম? আচ্ছা, ওটাও একটা সারপ্রাইজ আছে, ওটা পরে দেখো। আর তোমার কিচেনে সারপ্রাইজ আছে। কিচেন দেখাই আর একজনের কাণ্ড দেখো। ও চান করে উঠে যত ওদের শুকনো গাছ রয়েছে, শুকনো পাতা আছে, সেগুলোকে রিমুভ করছে আর নোংরা করছে। এই যে আমি বলেছিলাম হেলিকপ্টার ওঠে আমাদের এখান থেকে, এই দেখো। আমার মতো এটা বছরে কটা দরকার হয় কারণ? আমার তো এখানে ব্যাঙ্গালোরে জবের থেকে আসার পরে এই জিনিসটা যে এত দরকার হয়, এখানে এত ড্রাই হয়ে যায় মানে সব স্কিন, তো যাই জন্য এটা খুব দরকার হয়। এটা কিন্তু কোনো না, জাস্ট আমি তোমাদের সাথে শেয়ার করলাম।